আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাসুদ এবেরি পেজ এবং ঘরের পাখি ইউটিউব চ্যানেল থেকে জানাই সবাইকে স্বাগতম। ডিম এবং মাংস চাহিদা মেটানোর জন্য আপনারা এই মুরগিগুলো পালন করতে পারেন। এটি একটি পাহাড়ি জাতি হিলিং মুরগি, খুবই পরিবেশ বান্ধব, যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে পালতে পারবেন। যারা বাণিজ্যিকভাবে বা ঘরোয়াভাবে পালতে চান অবশ্যই আমার থেকে এই মুরগিগুলো নিতে পারেন। লোকেশন দেওয়ানহাট সিটি পোর্ট মার্কেট, চট্টগ্রাম। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।